আমরা প্রায় সবাই ডেস্কটপ পিসি ব্যবহারের পাশাপাশি আমরা ল্যাপটপ ইউজ করি, কারণ ল্যাপটপকে যে কোনো জায়গায় সহজেই আমরা পরিবহন করতে পারি, অর্থাৎ ক্যারি করে নিয়ে যেতে পারি এবং যে কোনো কাজে যে কোনো স্থানে ল্যাপটপকে ইউজ করতে পারি। কিন্তু সবাই জানেন ডেস্কটপের যে পারফরমেন্স, তার সঙ্গে তুলনা করলে ল্যাপটপের পারফরমেন্সটা অনেক সময় অনেক কম হয়, কারণ ল্যাপটপের যে মাদারবোর্ড বা যে পার্টসগুলো এবং ব্যাটারির সাহায্যে চলে, যার কারণে ডেস্কটপের চাইতে এর পারফরমেন্সটা আমরা অনেক কম পাই। কিন্তু যদি আমরা আমাদের ল্যাপটপে একটি এসএসডি অর্থাৎ সলিড স্টেট ড্রাইভ লাগাই, তাহলে কিন্তু ল্যাপটপের পারফরমেন্সটা অনেক গুণ বেড়ে যায় এবং দ্রুত আপনারা কাজ করতে পারবেন। তো ল্যাপটপে যেহেতু একটি মাত্র এসএসডি বা এইচডিডি লাগানোর জায়গা থাকে, সেজন্য আমরা এসএসডি লাগানোর পরে আর বাড়তি হার্ড ডিস্ক ড্রাইভ বা এইচডিডি লাগানোর জায়গা পায় না। একই সঙ্গে আপনারা আপনাদের ল্যাপটপে কিভাবে হার্ড ডিস্ক এবং একটি এসএসডি ড্রাইভ লাগাতে পারবেন, সেটাই আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে যে ল্যাপটপটি দেখছেন, এটা হচ্ছে ফুজিৎসু LH531 মডেলের একটি ল্যাপটপ। আমি এই ল্যাপটপে এর মধ্যে তো একটা হার্ড ডিস্ক ড্রাইভ আছেই, এই হার্ড ডিস্ক থাকা সত্ত্বেও আমি এক্সট্রা একটি এই এসএসডি ড্রাইভ লাগাবো, অর্থাৎ এক ল্যাপটপের ভিতরে হার্ড ডিস্ক ড্রাইভ এবং এসএসডি ড্রাইভ দুইটাই লাগাবো। কিন্তু যেহেতু আমরা সবাই জানি যে ল্যাপটপে মাত্র একটি জায়গা থাকে হার্ড ডিস্ক ড্রাইভ বা এসএসডি ড্রাইভ লাগানোর জন্য, কিন্তু আমি একটি পদ্ধতি ফলো করব। পদ্ধতি ফলো করে আমার ল্যাপটপের যেই সিডি রোমের জায়গা আছে বা ডিভিডি রাইটারের জায়গা আছে, এই ডিভিডি রাইটারের জায়গার মধ্যে আমি হার্ড ডিস্ক অথবা এসএসডি ড্রাইভটাকে আমি লাগাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি কি করব, প্রথমেই এখানে আমার হার্ড ডিস্ক ড্রাইভ লাগানোই আছে। আমি হার্ড ডিস্ক ড্রাইভটা এখান থেকে কোনো ঝামেলা করব না, এটা এমনই থাকবে। আমি জাস্ট আমার এসএসডি ড্রাইভটাকে আমি এই সিডি যে রোম বা ডিভিডি রাইটারের জায়গা, এখানে আমি ইনস্টল করে দেব। এটা লাগানোর জন্য একটি কেডি কিনেছি। কেডি, এটাকে বলে সেকেন্ড এইচডিডি কেডি। এটা হচ্ছে 12.7 অর্থাৎ 12.7 মিলিমিটারের একটি কেডি। এটা আমি দারাজ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছিলাম। আপনারা আপনাদের ল্যাপটপের যেই ডিভিডি রাইটার বা সিডি রোম, সেটার মাপ অনুযায়ী আপনারা একটু নেট থেকে সার্চ করে এর মেজারমেন্টটা দেখে নেবেন। দেখে নিয়ে অনলাইন থেকে বা সরাসরি আপনারা যে কোনো দোকান থেকে এটা কিনে আপনারা আপনাদের এসএসডি বা হার্ড ডিস্ক ড্রাইভটা আপনাদের ল্যাপটপে লাগাইতে পারেন। কেডিটা মূলত একটি কনভার্টারের কাজ করবে, অর্থাৎ আমি কিন্তু আগেই খুলে রেখেছি। দেখেন আমার এটা কিন্তু সিডি রোম, এই সিডি রোম বা ডিভিডি রাইটারটাকে আমি আগে খুলে রেখেছি। আমার কেডিটা কিন্তু ইনস্টল করা, আমি আপনাদেরকে এখন খুলে আবার দেখাবো। আর এখানে যে ক্যাপটা থাকে, এই ক্যাপটা আমি খুলে নিয়ে এখানে লাগাই দিছি। তো আমি আপনাদেরকে খুললে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তো আমি প্রথমেই আমার যেই ল্যাপটপ, সেই ল্যাপটপের যে স্ক্রু আছে সেই স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এই যে আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছিলাম, এইটা হচ্ছে সেই কেডি। অর্থাৎ এখানে যেই ডিভিডি রাইটার বা সিডি রাইটার থাকে, এই রাইটারের জায়গাতে আমি মূলত এখানে হার্ড ডিস্ক ড্রাইভটা ইনস্টল করব। অর্থাৎ আমরা তো যেখানে আমাদের ল্যাপটপের যেখানে হার্ড ডিস্ক ড্রাইভ বা এসএসডি ড্রাইভ লাগাইতে হয়, সেখানে তো আমার একটা এসএসডি বা হার্ড ডিস্ক ড্রাইভ আছেই। আমি বাড়তি একটা এসএসডি লাগাচ্ছি, যাতে করে আমার ল্যাপটপের গতিটা বাড়ে এবং কাজ করতে আরও সহজ হয়, স্মুথ হয়। তো তার জন্য কি করব, এটা একটা কেডি, এর মেজারমেন্ট অর্থাৎ সাইজ হচ্ছে 12.7 মিলিমিটার। এইটার মধ্যে মূলত আমি হচ্ছে এখানে আমার যেই আপনার জায়গা আছে, এই জায়গাতে মূলত আমি এখানে এটা ইনস্টল করে দেব। দেখছেন আমি এখানে এটা ভালো করে চাপ দিয়ে আমি এটা লাগাবো। এই যে এই কেডিটার মধ্যে লেগে গেল। এই যে ক্যাপটা দেখছেন, এই ক্যাপটা কিন্তু অবশ্যই এটার মাথায় লাগিয়ে নিতে হবে।
এটা লাগানোর জন্য জাস্ট এখানে যে গ্রুপ করা আছে এই যে গ্রুপে মিলাই দিবেন, এই গ্রুপে মিলিয়ে জাস্ট লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি এটা গ্রুপে মিল করে এটা লাগিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু লেগে গেছে। এখন জাস্ট আমি যে ডিভিডি রাইটার এখানে ইনস্টল করে দিলাম। পরবর্তীতে এখানে নাট দিয়ে আমি এই স্ক্রু দিয়ে এখানে টাইট করে দেব। এখন জাস্ট আমি আমার ল্যাপটপে পাওয়ার দিয়ে ওপেন করে দেখব যে ল্যাপটপটা ওপেন হয় কি না, অর্থাৎ আমার যে এসএসডি লাগালাম এখন এটা কাজ করে কি না। চালু করে আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এসএসডি ড্রাইভ শো করছে, অর্থাৎ আমার ল্যাপটপে ছিল 500 জিবি হার্ড ডিস্ক ড্রাইভ এবং পরবর্তীতে আমি ইনস্টল করলাম 120 জিবি এসএসডি। তো এসএসডিটা আপনারা দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে দিয়েছি। একটু জুম করে আপনাদেরকে দেখাই, জুম করলে আপনারা ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন, একটু জুম করে দেখাই। এখানে দেখছেন যে নিচের যে দুইটা ড্রাইভ, এই যে লোকাল ডিস্ক এইচ এবং দুইটা কিন্তু মূলত এসএসডি ড্রাইভ, এবং উপরের যেটা দেখছেন উপরের উপরের যে ড্রাইভগুলো এগুলো হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভের। অর্থাৎ আমি কিন্তু আমার ল্যাপটপে একই সঙ্গে হার্ড ডিস্ক ড্রাইভ এবং এসএসডি ব্যবহার করছি। আপনারা এই পদ্ধতি ব্যবহার করে আপনাদের ল্যাপটপে আপনারা একই সঙ্গে হার্ড ডিস্ক ড্রাইভ এবং এসএসডি ড্রাইভ ব্যবহার করতে পারবেন। তার আগে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ যে মাপটা, এই মাপটা কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল করে কিনতে হবে। আপনারা এর মডেল নাম্বারটা এটা খুলে অথবা এখান থেকে ডিভিডি রাইটারের যে জায়গা সেখানে শো করবে, প্রপার্টিস করলে এখান থেকে এর মডেল নাম্বারটা দেখে নেটে সার্চ করবেন। সার্চ করলেই আপনারা এর যে মেজারমেন্ট সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর পেয়ে গেলে আপনারা সেই মাপ ধরেই আপনারা এটা অর্ডার করবেন। তাহলে কি হবে, তাহলে আপনারা অ্যাকুরেট মাপের এই কেডি পাবেন। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনও সাবস্ক্রাইব করুন এবং এরকম তথ্যমূলক নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। আজকে এ পর্যন্ত।